হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তা আজকে সারাদিন কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোর সঙ্গে থেকো অ্যান্ড আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ গাইজ, এখানে ওম ঘুম থেকে উঠেই করছে, কারণ ওর পাপাকে খুঁজছে। চোখ খোলা মানেই কিন্তু ওর পাপাকে চাই। তো এখানে ওর পাপাকে দেখতে পাচ্ছিল না, তাই কাঁদছিল। দেন ওর পাপা আসার পর ও একটু চুপ করলো। তো চলো সঙ্গে থেকো। আমি ওকে হাসাবার চেষ্টা করছিলাম, বাট ও কিছুতেই হাসছিলাম না। দেখো ওর বাবা এসে যেতে হাসি, দেখো ওর বাবার কোলের কাছে শুয়ে থাকবে। আর এখানে ও খুব এনজয় করবে। ওর বাবা রেখে যাচ্ছিল যে কেন ক্যামেরা করছো। তো দেখো বদমাইশি করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর নেক্সট আর ওকে আমি ফ্রেশ করিয়ে নিয়েছিলাম, দেখানো হয়নি। দেন চলে এসেছি দেখো রান্না বান্না করতে। এখানে আমি আজকে করব আলু দিয়ে ফুলকপি, গাজর আর কি পেঁয়াজ কলি সব কিছু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল। তো দেখো ওম এখানে এসে গেছে আমার কাজে বিঘ্ন ঘটাতে। তো যাই হোক, দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্নাটা অলরেডি রেডি করে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, পেটিটা ছেলের জন্য করব। তো ওইটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে। চলো এবারে আমি এক এক করে কপি, গাজর, আলু সব ভেজে নিয়ে রান্না দেখতেই পাচ্ছি। এখানে আমি তেলের মধ্যে জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। অ্যান্ড এর মধ্যে আমি আলুগুলো ফ্রাই করে নেবো, পেঁয়াজ কলিটাও সময় দিয়ে দিচ্ছি, অ্যান্ড পেঁয়াজও অ্যাড করে দেবো। তো চলো এভাবে রান্নাটা আমি আস্তে আস্তে করে নিই। দেন আস্তে আস্তে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তোমার আদা রসুনের পেস্ট, টমেটো সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এলে জল দিয়ে ফুটিয়ে লাস্টে মাছগুলো ছেড়ে দেবো। সঙ্গে থেকো। দেখতে এখানে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিয়েছি। দেন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। যেহেতু একাতে ভিডিও করছি তো বুঝতেই পারছি একটুখানি কড়াটা নড়ে যাচ্ছে। তো যাই হোক, চলো রান্নাটা করে নেওয়া যাক। তার মধ্যে ওমের কাছে একবার করে দৌড়াচ্ছিলাম, একবার করে রান্না করছিলাম। তো দেখিয়ে আসি চলো একবার ওম কী করছে। এই দেখো চেয়ারের মধ্যে উঠে 1 2 করে ঝাঁপ মারছে। তো এটাই হলো ওর দুষ্টুমি। এই চেয়ারটা যবে থেকে ওর পাপা এনে দিয়েছে তবে থেকে এইটা নিয়েও এইটাই করতে থাকে। চেয়ারটাকে ছাড়বেও না, চেয়ারটার মধ্যে বসবেও না, খালি ঝাঁপ মারবে, নাহলে মাথায় নিয়ে ঘুরে বেড়াবে। এইসবই হলো ওর কাজ। তো দুষ্টুমি করুক, দিন আবার আমরা এগিয়ে যাব রান্নার দিকে। দেখতেই পাচ্ছ এখানে রান্না করছে। কি নিয়ে রান্না করছে সেটাও অবশ্যই তোমাদের দেখাবো। এর মধ্যে দেখো বাটি আর একটা সেরেলাকের স্পুন নিয়ে কি হচ্ছে এটা। পাশি খাসি খাবো, মামা পাশি খাসি দাও না, আমি খাবো দাও। যা পয়ে গেছি। সো গাইস দেখো, এই যে একটা মালা ছিল সেইটা পাশি খাসি রান্না হচ্ছে। পাশি খাসি খাবো দাও, খাবো আমি। খিদে পেয়েছে মামার, খিদে পেয়েছে, পাশি খাসি দাও শোনা দাও। দেবো না? ও বাবা, ওইটুকুনি বাটিতে অত বড় হাতা এনেছে। নাও না, খাবো আমি, খাবো দাও। সো গাইস হয়ে গেছে এখন দুপুরবেলা। লাঞ্চে কী আমি বানিয়েছিলাম সেটাই দেখাচ্ছি। আলু, কপি, গাজর, পেঁয়াজ কলি দিয়ে একটা পাতলা ঝোল, এখানে পালং শাকের চচ্চড়ি অ্যান্ড ভাত। ব্যাস এইটুকুনি আজকে রান্না। দেখতেই পাচ্ছ। এবার আমি খেতে দিয়ে দেবো হাজব্যান্ডকে। তো চলো ওকেও খেতে দেবো, দিয়ে আমিও সাথে খেতে বসবো। ওমকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অ্যান্ড চলো এবার আমরা খেতে বসবো। তো দেখো হাজব্যান্ড এসে গেছে, ও খেতে বসে গেছে। তো বলছে এটাও কি ভিডিও করতে হবে? যাই হোক চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পর ওর জন্য একটা আমি কাজ রেডি করে রেখেছি। তো আজকে আমি বানাবো হলো কি যে গোকুল পিঠা। তো সেইটার ব্লগটা তোমরা কালকে দেখতে পাবে। তার জন্যই দেখো এখানে নারকেলটা রেডি করে দিচ্ছে। আমি মিক্সিতে পেস্ট করব, 2 হাতে ফাটাবার চেষ্টা করছিল, বাট হচ্ছিল না একটাবারে। তো আমি ওই জন্য খুব হাসি পেয়ে গেছিলো এই জায়গাটাতে। তো
তো চলো আজকে একরকম বানাবো, কালকে একরকম বানাবো। তো আজকে যেটা বানাবো তার ব্লগ কিন্তু কালকে আসছে, অবশ্যই দেখো তোমরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা দেখার জন্য। দেখো নারকেলটা ছাড়াচ্ছি, এইবারেরটা হয়েছে। দেখতেই পাচ্ছ হাজব্যান্ডকে দিয়ে আমি অর্ধেক কাজ করিয়ে নিলাম। দেন এই নারকেলগুলো আমি বটি দিয়ে খোসাগুলো ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করব। অ্যান্ড কী বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি, কেমন করে বানাচ্ছি তার জন্য তো বলেই দিলাম, কালকে ব্লগ আসছে, রেডি থেকেও। সো হে এভরিওয়ান, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো এই নারকেলটা দিয়ে কী করবো এর পুরো ব্লগটা পাবে তোমরা কালকে। তো চ্যানেলটার উপর নজর রেখো অ্যান্ড সঙ্গে থেকো। বাই বাই।